এক গ্রামে এক চাষি ও তার বউ তার দুই ছেলে রানু ও দিনুকে নিয়ে বসবাস করত। রানু স্কুল যেতে ভালোবাসতো, আর অন্যদিকে দিনু স্কুল যেত না বলে তাকে মাঠে কাজ করতে হতো। দিনু কাজ করে যত টাকা পেত তার বড় ভাইকে পড়াশোনার জন্য খরচ দিয়ে দিত। কিছু বছর পেরোলো, চাষি ও তার বউ বুড়ো হয়ে গেল এবং তার ছেলে দুটোও বড় হলো, এবং বুড়োর বড় ছেলে রানু এক অফিসে চাকরি পেল, আর ছোট ছেলে দিনু মাঠে কাজ করতে লাগলো। বুড়ো ভাবলো তার ছেলে দুটোর এখন বিয়ে দিতে হবে। তারপরে এক শুভ দিন দেখে বুড়ো তার দুই ছেলের বিয়ে দিয়ে দিল। ওগো, অনেকদিন তো আমাদের বিয়ে হয়েছে রা, কিন্তু আমার আর এই বাড়িতে থাকতে ভালো লাগছে না। চলো আমরা শহরে যাই। আমরা যদি শহরে চলে যাই তাহলে আমার বাবা মা আর ভাইয়ের কি হবে? ওদের ফেলে রেখে আমি কিভাবে শহরে গিয়ে ভালো থাকবো? শোনো, তুমি শহরে যাবা না, ইউ স্টে হিয়ার। আমি ঠিক করেছি আমি বাপের বাড়ি যাব। আর কোনো কথা নয়, ডোন্ট আর্গিউ উইথ মি। ঠিক আছে, তাই শহরেই চলো। বাবা মারাকে বলে আসি গা। তারপরে রানু আর তার বউ শহরের দিকে রওনা দিল। শহরে গিয়ে তো তাদের জীবন ভালোই কাটতে লাগলো, কিন্তু অন্যদিকে দিনুর ব্যবসায় লস হলো। টাকা পয়সা ধীরে ধীরে কমতে লাগলো। ওগো, দিনুর তো ব্যবসায় লস হতে লাগলো, বাড়িতে একটাও টাকা পয়সা নেই যে। তুমি না হয় একবার রানুকে ফোন করে দেখো, ওই যদি টাকা পয়সা দেই। হ্যালো দিনু, তুই 5,000 টাকা দে তো বাবা। তোর ভাইয়ের ব্যবসায় লস হয়েছে। বাবা, আমি এখন অফিসে অনেক ব্যস্ত আছি, আমার বাড়িতে চলে যাও, তোমার বৌমা টাকা দিয়ে দিবে। তারপরে চাষির বউ রানুর বাড়ির দিকে রওনা দিল। এই কে এই নোংরা লোকটাকে ভেতরে ঢুকতে দিয়েছিস? গেট হিম আউট রাইট নাও। ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে। এন্ড লিসেন, ও বৌমা, তুমি আমাকে চিনতে পারছো না? আমার ছেলে আমাকে ডেকেছে টাকা নিতে। কোথা থেকে চলে আসে এই নোংরা লোকগুলো? ওইসব টাকা পাকা কিছুই দেওয়া হবে না, বুঝেছিস? ডিসগাস্টিং। একদিন বউ শাশুড়ি ছেলে সবাই মিলে টিভি দেখছিল। হঠাৎ মা, আমি তোমাদের বৌমাকে সব সম্পত্তি লিখে দিয়েছিলাম এবং সে অন্যজনের সাথে পালিয়ে গেছে এবং আমার সব সম্পত্তি কোম্পানি বিক্রি করে দিয়েছে। আমাকে ক্ষমা করে দাও, ওই লোভী বউয়ের জন্য তোমাদেরকে আমি ভুলে গিয়েছিলাম। প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ। আরে বাচ্চা, তোরাই তো আমার ছেলে, তোরাকে কি ক্ষমা না করে থাকতে পারি? আয় আমার বুকে আয়। তারপরে তারা সবাই একসঙ্গে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।